আজকে রংটা কাকে লাগাই? আমাকে রং দেন। আপনাকে কেন রং দেবো? আপনাকে তো আমি চিনি না। আমি আপনাকে চিনি, আপনি অনেক ভালো ছবি আঁকেন। ও, তাহলে আপনি আমার ছবি আঁকার ভিডিও দেখেন? হ্যাঁ, আমি আপনার প্রতিটি ভিডিও দেখি। ও, বুঝতে পেরেছি। তাহলে আজকে আপনাকে এমন ছবি এঁকে দেবো যেটা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, শেষে এই মেয়েটিকে এমন ছবি এঁকে দিলাম যেটা দেখে তো এই মেয়েটি অবাক হয়ে গেল। কিন্তু সেটি দেখার আগে অসহায় গরিব মানুষটিকে দেখে যদি আপনার একটু মায়া লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, এ কি ছবি এঁকেছেন, সত্যি তো অসাধারণ। ছবিটি আঁকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সবগুলো ভিডিও দেখার জন্য।